কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় খুব ভালো ও সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আমি ভিডিও করতে চলেছি। জানি না পারবো কিনা, একটা দিদিভাই রিকোয়েস্ট করেছিল, তাই চেষ্টা করছি। জানি না কি করতে পারবো। আর আমি একটু দেখলেই ওগুলো ঘৃণা পাই, তবে দেখি চেষ্টা করছি। দিদিভাই যেহেতু রিকোয়েস্ট করেছে, দেখো আমি একটা, কারণ অন্য কিছু নিইনি, কারণ নাকে যদি কিছু হয়ে যায়। আর একটা টাওয়েল নিয়েছি, দেখি কি করি। খুব কষ্ট হচ্ছে গো, বুঝতেই পারছো, দেখে চোখ থেকে জল চলে আসছে। এত কষ্ট করে শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা বানালাম। পারলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখে বুঝতে পারছো কতটা কষ্ট করতেছি, শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে ভিডিওটা বানিয়েছি, নাহলে বানাতাম না। এরকম কষ্ট ভাবা যায় বলো? Lucy. নাকটা পুরো জ্বালা জ্বালা করছে, এত অসহ্য করছে।
আর পাচ্ছি না, খুব নাক জ্বালা জ্বালা করছে। ঠিক আছে, এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব কষ্ট হয়েছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধু এলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর খুব কষ্ট হয়েছে, দেখেছো। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।